নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। তো আজকের আমি চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো অবশ্যই আজকের ভিডিও মজাদার হবে। তো আজকের ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের বিষয় হলো যাদের আমার বাড়ির পাশে একজন নতুন ফার্ম তৈরি করা শুরু করেছে। ফার্ম অলরেডি ঘর তৈরি করা হয়ে গেছে। কীরকম ঘরটা তৈরি করেছে সমস্ত কিছু দেখাবো আপনাদের। তো অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে এসেছি ফার্মে। আমার বাড়ির পাশে কিছুটা দূরে আমার কাছ থেকে পাখির অর্ডার দিয়েছে, বাচ্চা নেবে। তো অবশ্যই বাচ্চাগুলো আমি দেবো এনাদেরকে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ইনি ঘর একটা বানিয়ে ফেলেছেন, খুব সুন্দর করে ছোট্ট একটি ঘর বানিয়েছেন বাঁশের কাঠামো করে। নিচে ইট, এদের হাঁসও আছে দেখতে পাচ্ছেন, পুকুরও আছে এখানে বাড়ির আশেপাশে। এই পুকুরের সাইডে কিন্তু উনি তৈরি করেছেন ঘরটি, খুব সুন্দর করে তৈরি করেছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো নতুন বন্ধুরা যারা রয়েছেন তারা অবশ্যই ভালো করে দেখে নিন, কারণ আপনারা যারা শুরু করতে চান অবশ্যই ভাবছেন ঘরটা কিভাবে তৈরি করবেন আর কিভাবে শুরু করবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন এইভাবে আমার এই বাড়ির পাশের যিনি এটা করেছেন অবশ্যই দেখুন ভালো করে। তো তারটি নিয়েছে কিন্তু ছোট ফাঁসের তার, উপরে টালির চাল করে দিয়েছে এবং মিস্ত্রি দিয়ে তৈরি করেছে। এটি ভালো করে কাঠামো করে ভালো করে তৈরি করেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা বাড়িতে এইভাবে যারা বেকার ভাইয়েরা ঘুরে বেড়াচ্ছেন এইভাবে ছোট্ট একটি ঘর করে দারুণভাবে একটি পাখি পালন শুরু করতে পারেন। বাজিগর পাখি দিয়ে শুরু করুন, অবশ্যই দেখতে পাবেন প্রফিটের মুখ। অবশ্যই আপনার বাড়িতে একটি এক্সট্রা ইনকাম তৈরি হবে। তো ইনকাম সোর্স তৈরি করাটা খুবই ভালো। তো আপনাদের বাড়ির আশেপাশে নিশ্চয়ই ব্যবসায়ীরা রয়েছে পাখি কিনে, তো তাদের সঙ্গে আপনি যোগাযোগ রাখতে পারেন। তো অবশ্যই আপনি পাখিটা কিন্তু চাষিদের কাছ থেকে নিয়ে পালন করা শুরু করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি আর লম্বা করব না ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগলো। তো অবশ্যই ঘরটি ভালো করে আরেকবার দেখে নিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ পাখি পালন সম্পর্কিত বিভিন্ন রকম টিপস আমি সবসময় আপনাদের দিতে থাকি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমাকে দেখতে ডেকেছিল, ওনার বাড়িতে এইভাবে তৈরি করেছে ঘরটি, খুব সুন্দর করে তৈরি করেছে। ফাঁক ফোকর কোনো জায়গায় নেই, উপরে সিলিংটা একটু করেছে ভালো করে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন।